হাই ফ্রেন্ডস, আমি বিশ্বজিৎ। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো ফ্রেন্ডস, তোমরা তো থাম্বনেল দেখে সবাই বুঝতেই পেরে গেছো যে এটা একটা আনবক্সিং ভিডিও। ফ্লিপকার্টে মাইক অর্ডার দিয়েছিলাম, তো ওটা চলে এসছে, নিয়ে চলে আসছি। এই যে আছে আমার হাতে মাইকটা, তো এটাই এখন আনবক্সিং করব। ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আনবক্সিং করা যাক। আনবক্সিং ভিডিওটা দেখলে তোমরা সবাই, তো এখন দেখো কানেক্ট কি করে করতে হয় এটাকে। আমিও এই ফার্স্ট টাইমই মাইক ইউজ করছি, তো এটা যতটা সম্ভব মনে হচ্ছে ফোনের প্লাগে গোঁজার জন্য। তো এটা টাইপ সি আছে, তো এটা ফোনে লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো এটা ফোনে লাগানো হয়ে গেছে। আর এই যে মাইকটা দেখতে পাচ্ছ, এখানে একটা দেখো, এখানে একটা সুইচ রয়েছে, তো এটা মনে হচ্ছে অনের সুইচ। তো হ্যাঁ, লাইট জ্বলছে, মানে অন হয়ে গেছে। এটা অন হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, এটা অন হয়ে গেছে। আর এদিকেও একটা লাইট জ্বলছে, এটাতেও একটা লাইট জ্বলছে। তো চলো, তোমাদের যদি এই মাইকটা ভালো লেগে থাকে, তো তোমরা কেউ যদি নিতে চাও, তো আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা সেখান থেকে এটাকে পারচেস করতে পারো। আর চলো এখন এই মাইক থেকে একটা ভিডিও ক্লিপ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পুরো ভিডিওটা আর বলো কেমন লাগলো। দেখতে পাচ্ছ আমি এখন মাইকটা লাগিয়ে নিয়েছি, আর এই যে আমি ভয়েসটা দিচ্ছি, তো এটা এই মাইক থেকেই দিচ্ছি। তো তোমরা ভয়েসটা শুনে বলবে যে কোয়ালিটিটা কেমন ছিল। ভালো লাগলেও কমেন্ট করবে, আর যদি ভয়েসটা খারাপ লাগে তাও কমেন্ট করে আমাকে জানাবে। ভিডিওটা আর বেশি লম্বা করব না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভিডিওতে।